বর্তমানে করোনার পাশাপাশি দেশ ও জনগণের কাছে এক আতঙ্কের নাম বজ্রপাত। চলমান সময়ে বজ্রপাতে সারা দেশে মৃত্যুর সংখ্যা বেড়েই চলেছে ক্রমাগত, যার শিকার হচ্ছে শিশু থেকে শুরু করে বৃদ্ধরাও। বজ্রপাতের এমন তাণ্ডবে পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। আজ আমরা বজ্রপাত নিয়ে আলোচনা করব। বজ্রপাত বলতে আকাশের আলোর ঝলকানিকে বোঝায়। এই সময় ওই এলাকার বাতাসের প্রসারণ এবং সংকোচনের ফলে আমরা বিকট শব্দ শুনতে পাই। এ ধরনের বৈদ্যুতিক আধানের নির্গমন দুটি মেঘের মধ্যে অথবা একটি মেঘ এবং ভূমির মধ্যেও হতে পারে। বায়ুমণ্ডলের উপরের অংশে নিচের তুলনায় তাপমাত্রা কম থাকে। এ কারণে অনেক সময় দেখা যায় যে নিচের দিক থেকে উপরের দিকে মেঘের প্রবাহ হয়। এই ধরনের মেঘকে থান্ডার ক্লাউড বলে। অন্যান্য মেঘের মতো এ মেঘেও ছোট ছোট পানির কণা থাকে, আর উপরে উঠতে উঠতে পানির পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। এভাবে বৃদ্ধি পেতে পেতে পানির পরিমাণ যখন 5 মিলিমিটারের বেশি হয়, তখন পানির অণুগুলো আর পারস্পরিক বন্ধন ধরে রাখতে পারে না। তখন এরা আলাদা হয়ে যায়, ফলে সেখানে বৈদ্যুতিক আধানের সৃষ্টি হয়, আর এই আধানের মান নিচের অংশের চেয়ে বেশি হয়। এরকম বিভব পার্থক্যের কারণেই উপর হতে নিচের দিকে বৈদ্যুতিক আধানের নির্গমন হয়। এ সময় আমরা বজ্রপাত দেখতে পাই। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কা, ভারতের কয়েকটি অংশে এবং নেপালেও বজ্রপাত হয়। তবে এসব দেশের তুলনায় বাংলাদেশে বজ্রপাতের প্রবণতা অনেক বেশি। এর জন্য বাংলাদেশে 2016 সালের 17 মে বজ্রপাতকে জাতীয় দুর্যোগ হিসেবে ঘোষণা করা হয়। বাংলাদেশে বছরে গড়ে 80 থেকে 120 দিন বজ্রপাত হয়। গবেষণায় এসেছে আমাদের দেশে বজ্রপাতের কারণগুলির মধ্যে ভৌগোলিক অবস্থান উল্লেখযোগ্য। বাংলাদেশের একদিকে বঙ্গোপসাগর এবং এর পরেই ভারত মহাসাগর। সেখান থেকে গরম ও আর্দ্র বাতাস আসছে। আবার উত্তরে রয়েছে পাহাড়ি এলাকা, কিছু দূরেই হিমালয় পর্বত, সেখান থেকে ঠান্ডা বাতাস ঢুকছে। এই দুই বাতাসের সংমিশ্রণ বজ্রপাতের জন্য অনুকূল পরিবেশ তৈরি করছে। শীতের পর বঙ্গোপসাগর থেকে উষ্ণ বাতাস আসতে শুরু করে। অন্যদিকে হিমালয় থেকে আসে ঠান্ডা বাতাস। দক্ষিণের গরম ও উত্তরের ঠান্ডা বাতাসে অস্থিতিশীল বাতাস তৈরি হয়, আর এর থেকে তৈরি হয় বজ্র মেঘের। এরকম একটি মেঘের সঙ্গে আরেকটি মেঘের ঘর্ষণে বজ্রের তৈরি হয়। এই উচ্চ ভোল্টের বৈদ্যুতিক তরঙ্গ যখন মাটিতে নেমে আসে, তখন কাছে যা পায় তাতেই আঘাত করে। কোনো গবেষক বলেন তাপমাত্রা 1 ডিগ্রি বাড়লে বজ্রপাতের সম্ভাবনা 10% বেড়ে যায়। বাংলাদেশে উত্তরাঞ্চল এবং উত্তর পশ্চিমাঞ্চল বজ্রপাত প্রবণ এলাকাগুলোর অন্যতম। গ্রীষ্মকালে এই অঞ্চলে তাপমাত্রা বেশি থাকায় এই পরিস্থিতি তৈরি হচ্ছে। বায়ু দূষণ বাড়া, নদী বা জলাভূমি শুকিয়ে যাওয়া, বনভূমি ধ্বংস হওয়া বজ্রপাত বাড়ার কারণ। বৈশ্বিক উষ্ণতার কারণে আবহাওয়া ও জলবায়ুর ব্যাপক পরিবর্তন হচ্ছে। গ্রামাঞ্চলে বড় বড় গাছ বেশি ছিল, বজ্রপাত হলে এসব উঁচু গাছ তা গ্রহণ করে নিত। কিন্তু গ্রামাঞ্চলে গাছপালা কমে যাচ্ছে, এতে মৃত্যুর কারণ হচ্ছে। প্রতি বছর এপ্রিল থেকে প্রায় প্রতিদিনই বজ্র দুর্যোগে মৃত্যুর খবর পাওয়া যায়, চলে জুনের শেষ পর্যন্ত। বজ্রপাতে আহতরা স্থায়ীভাবে প্রতিবন্ধী হয়ে যায়। হাওর-বাওর ও বিল এলাকার জেলাগুলোতে বজ্রপাতে মৃত্যু বেশি। ঝড় বৃষ্টির সময় খোলা মাঠে, নৌকা ও পথঘাটে যারা চলাচল করে তারাই এর শিকার। দেশের মানুষ এখন মেটালিক বডির পণ্য বেশি ব্যবহার করে, মোবাইল ফোন ব্যবহার করে, যা ঝুঁকিপূর্ণ। খোলা স্থানে মানুষের কাজ করা এবং বজ্রপাতের বিষয়ে অসচেতনতা বজ্রপাতের প্রাণহানির বৃদ্ধির জন্য দায়ী। বজ্রপাত থেকে বাঁচতে ফোন, কম্পিউটার সহ বৈদ্যুতিক ডিভাইস থেকে দূরে থাকতে হবে। উঁচু কোনো খোলা স্থানে, নদী, পুকুর, খালবিলের আশেপাশে থাকা যাবে না। মাটি স্পর্শ করা যাবে না। বিচ্ছিন্ন কোনো বড় গাছের নিচে দাঁড়ানো যাবে না। লোহা জাতীয় জিনিস হাতে নিয়ে রাখা যাবে না। বজ্রপাতে যারা মারা যায় তাদের বেশিরভাগই খেটে খাওয়া মানুষ। তাদের রক্ষা করতে মাঠের মাঝখানে বাবলা, হিজল, সুপারি, তাল সহ বিভিন্ন গাছ লাগাতে হবে। বাসাবাড়িতে বজ্র নিরোধক অ্যান্টেনা ব্যবহার করা যেতে পারে। বজ্রপাত হওয়ার আগাম বার্তা সেন্সর প্রযুক্তিকে ব্যবহার করা যেতে পারে। বজ্রপাতে সচেতন করতে ব্যাপক প্রচারণা চালাতে হবে। বজ্রপাতে প্লাস্টিক ও কাঠের হাতলযুক্ত ছাতা ব্যবহার করতে হবে। জরুরি প্রয়োজনে রাবারের জুতা পরতে হবে। বজ্রপাতের দালান বা কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিতে হবে। ধন্যবাদ।